হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। আপনারা দেখতেছেন যে আসলে নিউ ইয়র্কে গতকালকে প্রচণ্ড স্নোফল হয়, একই সাথে স্টর্মও ছিল। আহ, প্রচুর স্নো পড়ছে, অলমোস্ট 15 to 20 ইঞ্চেস। আসলে গতকালকে বেরোনোর কোনো সুযোগই ছিল না, আর স্নো দেখার কোনো সুযোগ ছিল না বের হয়ে। আর এমনিতেই শহরে স্কুল, বিভিন্ন হেলথ সেন্টার ক্লোজ ছিল। আপনারা দেখতেছেন যে আমার বাম পাশে যে হাইওয়েটা, এটা নিউ ইয়র্ক সিটির কুইন্স কাউন্টির উড হেভেন ব্লুভার্ড। অত্যন্ত বিজি একটা হাইওয়ে। যদিও হাইওয়েটা ক্লিয়ার করে গেছে, সিটির ওয়ার্কাররা এসে এটা পরিষ্কার পরিচ্ছন্নতা করে গেছে, যাতে অন্তত হাইওয়েগুলা ক্লিয়ার থাকে এবং মানুষ গাড়ি ঘোড়া নিয়ে চলতে পারে। তবে বেশিরভাগই বাসাবাড়ির সামনে আপনারা দেখতেছেন যে আসলে স্নোর বিশাল বিশাল স্তূপ। খুব বেশি ক্লিন করা হয় নাই, অলমোস্ট সপ্তাহখানেক তো লেগেই যাবে এগুলা ক্লিন করতে। তবে নিউ ইয়র্কের বা এখানকার একটা বিশেষ জিনিস হলো যে প্রত্যেক বাসার সামনে যখন স্নো পড়ে, তাদের সামনের সাইড ওয়াকগুলো বাসার মালিক বা কোনো কোনো ক্ষেত্রে ভাড়াটিয়ারা সাইড ওয়াকগুলো ক্লিন করে দেয়, যাতে সাধারণ মানুষ চলাফেরা করতে পারে। আর এটার অন্য একটা কারণ হলো যে যদি কোনো কারণে আপনার বাসার সামনে কেউ স্লিপ খেয়ে পড়ে যায় এবং কোনো দুর্ঘটনা করে, তবে সেই ক্ষেত্রে দায় দায়িত্ব ওই বাসার সামনের মালিকেরই নিতে হয়। এই কারণে অনেকটা সবাই সতর্কতা অবলম্বন করে। আপনারা দেখতেছেন যে আসলে গতকালকে যেহেতু স্নো পড়ছে, সো এটা অনেকটা এখন বরফের মতো হয়ে গেছে, সফটনেসটা আর নাই। বাড়ি এবং গাড়ি সবগুলোই যেন বরফে আচ্ছাদিত। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং আমার ইউটিউব চ্যানেল ফিশন বাংলা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই বেল আইকনটিতে ট্যাপ করে রাখবেন, যাতে আপনারা ফিউচার আরও সুন্দর সুন্দর ভিডিও এবং আপডেট দেখতে পারেন। প্রতিটা বাড়ির সামনে বিশাল বিশাল স্তূপ। আপনারা যে হাইওয়েটা দেখতেছেন, আমি আগেই বলেছি যে এটা উড হেভেন ব্লুভার্ড। এটার সামনের দিকে একদম চলে গেছে জ্যাকসন হাইটস, বাঙালি পাড়া নামে খ্যাত জ্যাকসন জ্যাকসন হাইটস হয়ে একদম ম্যানহাটন। এবং ঠিক পিছনের দিকে এটা আপনি গেলে আপনি রকওয়ে বিচ পর্যন্ত যেতে পারবেন। দেখেন গাড়ির কী অবস্থা, গাড়ি বাড়ি সব কিছুতেই একদম স্নো পড়ে একদম সাদা হয়ে আছে। বাইরে তেমন ঠান্ডা নেই, কারণ স্নো পড়লে অনেকটা ঠান্ডা কমে যায়, যে কারণে হাঁটতে প্রবলেম হইতেছে না।